বন্ধুরা, Day 2 সকালবেলা মর্নিং আমরা বেরিয়েছি। রুম থেকে বেরোলাম, ট্যাক্সি স্ট্যান্ডে যাচ্ছি। এখান থেকে 2 কিলোমিটার মতো আমাদের এখন হেঁটেই যেতে হবে। না পাশেই একদম কাছাকাছি আছে। ওখান থেকে আমরা ট্যাক্সি নিয়ে যাবো ছাঙ্গু ফলস। ছাঙ্গু ফলস যাচ্ছি, যাবো বলে গাড়ি রেডি করছে আমাদের। রুম থেকে বেরিয়ে এলাম। Day 2 এটা প্ল্যানিং। এই যে পিছনে ট্যাক্সি স্ট্যান্ড, এটা ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে গাড়ি বুক করে ছাঙ্গুর জন্য আমরা যাচ্ছি। আর এটা Day 2 প্রোগ্রাম আমাদের, লেলেগাঁও হয়ে যাব। আর গাড়ি আমাদের এই পিছনে চলে এসেছে, এটা আমাদের গাড়ি এসছে, এই গাড়িতে যাচ্ছি। তা এখানে আগে থেকে মানে পিক সিজন হলে আগে থেকে বুক করে, মানে আগের দিন বুক করাটা বেটার হয়, কিন্তু পিক সিজন নয় এখন। আমরা Day 1 মানে আজকেরই সকালে আমরা ফোন করে নিলাম, কালকের এসে খোঁজ নিয়ে গেছিলাম, আজকের এসে কথা বললে হয়ে গেছে। কারণ অতটা পিক নয়, কিন্তু পাহাড়েতে এই জায়গাতে যখন পিক থাকে তখন কিন্তু মানে যেটা মানে কি বলবো, আগে থেকে না বুক করলে তুমি গাড়ি এই সময় অ্যাভেলেবেল পাবে না সাইট সিনের জন্য। মানে এখান থেকে মানে সব রকমভাবে সাইট সিন করা যায়। আর সেটা এখানে স্ট্যান্ডে আসলে ব্লু রবিন ট্যুর অ্যান্ড ট্রাভেল মোটর স্ট্যান্ড লাভা, থ্যাংক ইউ, সবাই ভিজিট করো এখানে। আর এই ট্যাক্সি স্ট্যান্ড এখান থেকে বুকিং করলে বুকিংটা হয়ে যাবে। পিক সিজনে আগের দিনে বুক করাটা বেটার হয়, কিন্তু আমরা আমাদের সামনে আজকে বেটার। হাই বন্ধুরা, এই গাড়ি ছেড়ে বেরোলাম। আর জয়, আজকে আমাদের প্ল্যানটা কি আছে? চাঙ্গি আর যাওয়ার পথে कोलाखम होके कोलाखम के ऊपर से जाएंगे ना हम लोग, नेवरा वैली के पास से जाएंगे। मतलब वो विजिट नहीं करेंगे, वो जस्ट टच करके निकलेंगे। ऐसा होगा, हम लोग जाएंगे अभी मॉर्निंग बड़ा किलोमीटर आपका जंगल का रास्ता होके जाना पड़ेगा। नेवरा वैली के ऊपर से जाएंगे, नेवरा वैली टच करते जाएंगे। फिर उसके बाद आपका नीचे कोलाखम मिलेगा, रास्ते में कोलाखम मिलेगा। कोलाखम के क्रॉस करके और उसके बाद कोलाखम में फिर उसके बाद क्रॉस करके नीचे छांगे पहुंच मिलेगा। नीचे छांगे वगैरह घूम के फिर बैक होके वही रास्ता बैक होके आना है। মানে আমাদের নেওড়া ভ্যালির ভেতর থেকে যেতে হবে। 6 किलोमीटर आपका जंगल का रास्ता होके जाना पड़ेगा। হ্যাঁ, 6-7 কিলোমিটার জঙ্গলের রাস্তা, যেটা ওনার কথা অনুযায়ী। आप लोग सिगरेट पीते हैं? सिगरेट वो हाँ, कोई पीता है ना? मैं गाड़ी में सिगरेट पी रहा हूँ ना। हाँ, कोई दिक्कत नहीं, वो कोई दिक्कत नहीं लेना। এটা কিন্তু নিচের দিকে লাভছে, तो इसलिए हम लोग 15 मिनट पहले ही फोन किया। अच्छा, तो ये मार्केट ऐसे रास्ता এটাই বাজে না, একটু নিচে, এটা স্টার্টিং বাজে मॉर्निंग का छांगे फॉल्स कोलाखम घूम के आने के बाद आप लोग कहाँ जाएंगे? এই যে এত চড়াই ঢাল আছে। चांगी फॉल से रिटर्न करने के बाद घर पे जाएंगे और आसपास देखेंगे। दूसरा जगह कहीं नहीं जाएंगे? हम लोग कल चल रहा है रिसॉर्ट में जाएंगे। कल तो रिसॉर्ट कल जाएंगे। चेकिंग करके रिसॉर्ट में बहुत चलेंगे। बड़ा Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate. But if I lay down and I play dead and I stay dead, baby you'll get sick of being the monster out of my head, under my bed, thinking something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing? So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising. I feel like when I'm নেওড়া ভ্যালি জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় গাড়িটা হঠাৎ বন্ধ হয়ে গেল। তা দেখা যাক, এই দাঁড়িয়ে আছে আমরা, কিন্তু একদম আশেপাশে পুরো কিন্তু জঙ্গল, পিছনটা দেখলে বুঝতে পারবে।
এখান থেকে লেপার্ড যাতায়াত করে। দেখো গাড়িটা স্টার্ট হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে হঠাৎ। এটা হয়ে হলো, গাড়িটা স্টার্ট নিল অনেকক্ষণ বাদে, আবার স্টপ। আবার স্টপ। নামবি না, স্টপ হয়ে গেল। আর গাড়ি থেকে বেরোনো আমাদের উচিত নয়, বারণ করা। তো যাই হোক, গাড়ি থেকে বেরোলাম। এই যে গাড়ি থেকে বাইরে বেরিয়ে দেখছি যে মানে নির্জন একদম পুরো। গাড়িটার মধ্যে একটু প্রবলেম করেছে, তার জন্য আমরা কিন্তু বাইরেটা বেরোনোটা উচিত না, তবু আমরা বাইরে বেরিয়েছি। একদম মানে বিরাট একটা পরিবেশ, গা ঝমঝম করছে, একদম শান্ত পরিবেশ। আর এটা ফরেস্টের মধ্যে দিয়ে একদম ফিলটা থাকে না, চিচি চিচি করে ডাকছে, সেরকম একটা ফিল আসছে এখানে। গাড়িটা হঠাৎ যেভাবে খারাপ হয়ে গেল। আমরা কোলাখাম ছাঙ্গু ফলসের দিকে যাচ্ছিলাম নেওড়া ভ্যালির ওপর থেকেই। তা একটা বিরাট একটা সাইডমেন্ট ব্যাপার একটা, ঠিক আছে। কোনো গাড়ি ঘোড়া কিন্তু যাচ্ছে না এই লাইন থেকে, কোনো গাড়ি ঘোড়া যাচ্ছে না, খুব ফাঁকা কিন্তু রাস্তা, একদম ফাঁকা। And when you get bored of killing me, When I'm alone with you, I never feel lucid. I wish I wasn't struck by Cupid. I wish when I first saw you, I knew this. When I'm with you, I feel so useless. I feel diluted. My ডিজেল heart's সেন্সর করছিল না, আবার থেকে ডিজেল ঢালা হচ্ছে। like a dawn. Never really know just what you want. With you, I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats on a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. but if I lay down and I play dead and I stay dead, baby you'll get sick of being the monster out of my head, under my bed, thinking something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me? And will you get bored of killing me? And will you get bored of killing me? হাই বন্ধুরা, নেওড়া ভ্যালি ফরেস্টের মধ্যে গাড়িটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমাদের একটু লেট হলো। তারপরে আমরা এই কোলাখাম যে ভিলেজ, কোলাখাম ভিলেজে এসে পৌঁছেছি এই মুহূর্তে। তা কোলাখাম ভিলেজটা অসাধারণ একটা ভিউজ, মানে ক্যামেরায় কতটা দেখাতে পারবো জানি না, কিন্তু মানে না নিজে চোখে যতটা দেখতে মানে ফিলটা করছি, দেখো শুধু নিজেকে যতটা ফিল করছি, মানে খুব অসাধারণ সুন্দর একটা পরিবেশও আছে, সুন্দর পরিবেশ একটা, অসাধারণ ব্যাপার। দেখো তোমরা, আর কোলাখাম জায়গাটা অসাধারণ, অ্যাকশনগুলো দেখো, দেখো শুধু ফুলের শাড়ি দেওয়া, ফুল শাড়ি দেওয়া, অসাধারণ। দেখো কিন্তু এগুলো হোমস্টে আছে, নেওড়া ভ্যালি ইকো হাটস। এই যে প্লাস্টিক ফ্রি জোন, কিন্তু সুন্দর একটা অসাধারণ ভিউজ। ওই জন্য বলে কোলাখাম, কোলাখাম কোলাখাম গ্রামটা দেখো শহরে, মানে এখান থেকে পাহাড়ের ওপর থেকে দেখো ছোট ছোট ঘর দেখা যাচ্ছে, দেখো প্রতিটা ধাপে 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 যেন ছোট ছোট ঘর। এটা খালি চোখে মানে আরো বেটার ভালো বোঝা যাবে। ওগুলো কিন্তু সাথে সাথে ওইগুলো ঘর, সব এক একটা হোটেল ঘর, রিসর্ট, অসাধারণ একটা অসাধারণ জায়গা, দারুণ। ওপরে যে পাহাড়ের ধাপে মানে ধাপে এগুলো কিন্তু হোমস্টে হোটেল এগুলো আছে, এগুলো পাহাড়ের ধাপে। ছোট্ট একটা ভিলেজ কোলাখাম, ছোট্ট একটা ভিলেজ, আর খুব সুন্দর ভিউজ। এখান থেকে ভিউজ খুব সুন্দর পাবে, অসাধারণ ভিউজ পাবে, অসাধারণ, সত্যি অসাধারণ ভিউজ। আমাদের গাড়ি পার্কিং করা হয়েছে, পার্কিং করে এখানে রাখা হয়েছে।
মানে না দেখলে বোঝা যাবে না যে এত সুন্দর একটা সুন্দর ভিউস পাওয়া যেতে পারে। মানে ওই দূরে সেই পাহাড় দেখা যাচ্ছে, আর সেই এখান থেকে সেই মানে কাঞ্চনজঙ্ঘার ভিউসটা দেখা যাচ্ছে। ওটা কাঞ্চনজঙ্ঘায় দূর থেকে দেখো, দারুণ দারুণ একটা বিশেষত্ব। কোলাখাম থেকে বেরিয়ে গেলাম, কোলাখামে অনেকক্ষণ স্টে করলাম, স্টে করার পরে বেরিয়ে যাচ্ছে। আর দুদিকে মানে ছবি কোনটা ছেড়ে কোনটা নেব এরকম একটা ব্যাপার দাঁড়িয়ে গেছে। বা মানে চারিদিকে এতটা ন্যাচারাল পরিবেশ, আর সত্যি নেচারে মন ভরে যাবে, এত সুন্দর একটা নেচারের পরিবেশ। মানে সেই বাইরের কান্ট্রির মতো লাগবে কিছুটা। কোলাখাম ভিলেজে যখন এই যে এখন যে মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে যে ছবিগুলো তুললাম, মনে হয় যেন বাইরের কোথাও আছে। সত্যি অসাধারণ একটা ব্যাপার। ল্যান্ডফলস হয়েছে কিছুদিন আগে এখানে। তা চারিদিকে ফুলটা কিন্তু অ্যাভেলেবেলটা ভালো, এখানে সাজিয়ে রেখেছে রাস্তার পাশে। আর এখানে কিন্তু প্লাস্টিক ফ্রি একদম। যদি দেখলে কোলাখাম থেকে নিচের দিকেই যাচ্ছে। কোলাখাম ভিজিট করে আসার পরে আমরা এইখানে চলে এসেছি। এখানে হলো ছাঙ্গু ফলস, আর এই ছাঙ্গি ফলসটা পাহাড়ের নিচে। আমরা ট্রেক করে পাহাড়ের নিচে নামতে হবে। চলো দেখাচ্ছি ছাঙ্গি ফলসটা। দেখো খুব সুন্দর ফলস এখানে। बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है, अब है जो है वो समा है, तुम रह सकी तो এই যে ওয়াটার রিজার্ভারটা দেখছো, এই ওয়াটার রিজার্ভারটা নেওরা ভ্যালি ফরেস্টের পাহাড়ের ওপর থেকে জলটা এসে এখানে জমা হয়। আর এখান থেকে কালিম্পং এরকম একটা রিজার্ভার আছে, সেই রিজার্ভারে কালিম্পং এ যায়, পৌঁছায় এখান থেকে। আর কালিম্পং এর রিজার্ভার থেকে পুরো কালিম্পং শহরেতে জলটা ডিস্ট্রিবিউট করা হয়। টোটালটা ন্যাচারাল জল, পাহাড়ের জল একদম। অসাধারণ একটা ব্যাপার। ডাল আলুর চোখা, এই জয় আমাদের খাচ্ছে, এই যে জয় ঢাকছে। অভিষেক তোকে দিচ্ছি। অবশ্য আগের দিনে কেমন খাওয়া দাওয়া লেগেছিল? খুবই না ভালো, এখানকার খাওয়া দাওয়াটা খুবই ভালো। সিম্পলের উপরে খুব ভালো, সিম্পলের উপর একদম মানে বাড়ির মতো। জয় কালকের খাওয়া দাওয়া কিরকম ছিল? অসাধারণ অসাধারণ। বাহ, রাতের খাওয়া দাওয়া ভালো ছিল না? এখানকার এনাদের ব্যবহার, এখানকার এনাদের ব্যবহারটাও খুব সুন্দর, খাবারও খুব সুন্দর। খেতে বসলাম সবে, মেনুটা দেখে নিয়েছো তোমরা। জয় খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে। পেটে খুব খিদে পেয়েছে, খাওয়া দাওয়াটা শেষ করে নিয়ে তারপর দেখা হচ্ছে। আগে খেয়ে নি আগে, ঠিক আছে। চলো বিকালের দিকে তো আরো যাবো, Day-2 চলছে এটা, এখনো তো বাকি আছে। চলো ছাঙ্গু ফলসে গেলাম, বিরাট আনন্দ করেছি, ঠিক আছে। আমার সঙ্গে জয় আনন্দ করেছে, অভিষেক বিরাট রিলস করেছে, আনন্দও করেছে, ঠিক আছে। ওর রিলস আমি পোস্ট করবো, দেখতে পাবো তোমরা। হাই বন্ধুরা, বিকালে বেরিয়ে গেছি। তা এই যে মোটামুটি ওরা ওখানে কাজ করছে, খুব ঠান্ডা, আর এই রাস্তা ধরে যাচ্ছে। অভিষেকও আছে সঙ্গে, তাই তো অভিষেক? একদম আছি তো, দেখতেই তো। ওইসব ঠান্ডাটা কেমন? ঠিক আছে, মোটামুটি। হ্যাঁ মোটামুটি ভালো আছে তো? হ্যাঁ একদম ওপরে উঠছি আমরা আস্তে আস্তে। তা এই ছিল বিকালে আমরা বেরিয়েছি, এখন কিন্তু বেশি বেলা হয়নি,
তবু এখানে মেঘে ঢেকে গেছে চারিদিকটা, মনে হচ্ছে যেন সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। 4:20, 4:30 এরকম বাজে, 4:30 মতন বাজে। আর সানসেট করে দিবি, সানসেট হয়ে এই যে উঠছি আমরা ঢালের রাস্তা, একদম চড়াই ঢাল, এই যে লাইন দিয়ে। দারুণ লাগছে, দারুণ দারুণ। আর সামনের ভিউজটা দারুণ, দেখাচ্ছি তোমাদেরকে। ওই রাস্তা দিয়ে এলাম, সামনের রাস্তাটা দিয়ে দিয়েই যাচ্ছি। আর এই যে পাইন ফরেস্ট, এটা কি ভাই? এটা ইকো ট্যুরিজম রিসর্ট, লাভা ইকো ট্যুরিজম রিসর্ট। এই যে বুকিং অফিসটা এখন বন্ধ আছে, এই যে বুকিং করতে পারবে। আর এই যে চড়াইটা দেখে নাও, পাইন ফরেস্ট। এটা কটেজ আছে, এটা ইকো ট্যুরিজম, তাই তো? গভর্নমেন্ট কটেজ এগুলো, এটাও গভর্নমেন্ট কটেজ, এটাও গভর্নমেন্ট কটেজ। যে অনেক কটা বন্ধু চলে এসছে। অনেকটা একটা হরার প্লেস টাইপের। কিন্তু এরকম সময় একদম, তবে মজা পাবে। রাস্তাটা এইরকম উঠতে, হ্যাঁ অন্ধকারে কতটা দেখানো যাচ্ছে। করতে গেলে কত কি করতে হয় শুধু দেখো। মাইক ব্যবহার করতে লাগছেই না, এতটা মানে সাইলেন্ট আছে, মাইক ব্যবহার করতেই লাগছে না। খুব সুন্দর একটা ব্যাপার। এই রাস্তায় চলে এলাম। একদম এটা বিষ্ণু টেম্পল, লাভা স্ট্যান্ড, একদম নিচে স্ট্যান্ড, আর হোটেল, হোমস্টে, গ্রিন তারা, রেস্টুরেন্ট অ্যান্ড গিফট কর্নার। এটা লাভার একদম মোড়েতে, এটা বিষ্ণু টেম্পল কিন্তু। এই যে বিষ্ণু টেম্পলে এসছি, আর আমাদের হোটেলটা হলো বিষ্ণু টেম্পলের পিছনেই আমাদের হোটেলটা। আর তো দেখালাম, এটা একদম লাভার মেন যে মানে একটা ঘড়ি আছে, ওয়াচ টাওয়ার বললেই হয়, ছোট মতন একটা ওয়াচ টাওয়ার আছে, আমি দেখাচ্ছি ওয়াচ টাওয়ারটা। ওই ওয়াচ টাওয়ারের পাশেই একদম বিষ্ণু টেম্পল। আর বিষ্ণু টেম্পলের পিছনেই কিন্তু আমাদের হোমস্টেটা।
দারুণ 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 ব্যাপার। অফিসিয়াল আলোচনা এটা। এটা কিন্তু সেই আমি বারবার যেটাই বলছিলাম, এই যে একদম এই যে মোড়, এটা একটা লাভা মোড়, বাচ্চারা খেলছে, দোকানটা বন্ধ আছে। এখান থেকে সকালে গাড়ির ক্যাব বুক করেছিলাম, তা এখানে বুক করার দরকার নেই। এই যে ওয়াচ টাওয়ার টাইপের আছে, এই ওয়াচ টাওয়ারের থেকে এই রাস্তাটা ভেতর দিকে চলে গেলে বিষ্ণু টেম্পল বাঁ দিকে, বিষ্ণু টেম্পলের পিছনে একটু এগিয়ে গেলেই আমাদের হোমস্টে।